না ফাঁকি গো আমার লক্ষ্মী ফাঁকি গো সুন্দর লাগে গো আজকাল তোমারে। বর্তমানে বিভিন্ন ভাষার গান ভাইরাল হচ্ছে, এক্ষেত্রে আঞ্চলিক ভাষার গানগুলো কিন্তু পিছিয়ে নেই। বাংলাদেশে সিলেটি গানগুলো কতটা জনপ্রিয় তা আর বলার অপেক্ষা রাখে না। আজকের ভিডিওতে দেখাতে চলেছি রাতারাতি ভাইরাল হওয়া 10টি সিলেটি গান যা বাংলাদেশকে মাতিয়ে রেখেছে। তবে চলুন শুনে আসি গানগুলো। প্রথমেই থাকছে সোনা পাখি গানটি। গানটি গেয়েছেন ওয়াহিদ এবং শ্রাবণী। আমি দেশে দেশে ঘুরি আমার ময়নার লাগি গো। বর্তমানে গানটি ব্যাপক পরিমাণে ভাইরাল সকল প্রকার সোশ্যাল মিডিয়ায়। সোনা পাখি গো আমার লক্ষ্মী পাখি গো। গানটি টিকটকে ব্যবহৃত হচ্ছে কয়েক লক্ষ বার। আগে বাড়ির মালিক হও একটা গাড়ির মালিক হও। এরপর রয়েছে সুন্দর লাগে গো গানটি। সুন্দর লাগে গো গানটি গেয়েছেন আকিক খারুন। গানটি আপনি একবার হলেও শুনেছেন। আর এই গানটি টিকটকে ব্যবহৃত হয়েছে 15 লাখের বেশি ভিডিওতে। এরপর রয়েছে চাচা আইসন লন্ডন থেকে গানটি। এই গানটি গেয়েছেন সুনামিয়া। সিলেটি এই গানটিও বেশ জনপ্রিয়। এরপর রয়েছে সিলেটি ফুরি গানটি। আমি সিলেটি ফুরি হি আমার রূপের নাই জুড়ি। গানটি গেয়েছেন তসিবা বেগম। আমি ইচ্ছা মতো ফান খাইয়া টুটে লাল করি। তসিবা বেগমের সিলেটি ভাষার অনেক গানই রয়েছে। তসিবা বেগমের সিলেটি গানগুলো রাতারাতি হয়েছে ভাইরাল। এরপর রয়েছে খাঁটি সিলেটি গানটি। দিলর লগে লইয়া গেলাই তুমি হইনা জান খান তোমার লাগি পাগল হইয়া। গানটি গেয়েছেন বন্যা তালুকদার এবং সোনা মিয়া। গানটিতে ভিউ রয়েছে 11 মিলিয়ন। এরপর রয়েছে পালঙ্ক সাজাইলাম গানটি। আমি পালঙ্ক সাজাইলাম গো ফুলের মালা দিয়া। গানটি আপনি একবার হলেও শুনেছেন। গানটি গেয়েছেন তসিবা বেগম। এরপর রয়েছে নয়া দামান গানটি। সিলেটি ভাষার এই গানটি এতটা জনপ্রিয়তা পাইছে, এক সময় বিয়ে বাড়ি কিংবা রাস্তার অলিগলি সব জায়গায় শোনা যেত গানটি। গানটিতে ভিউ রয়েছে 80 মিলিয়ন। এরপর রয়েছে নয়া কন্যা গানটি। এই গানটিও গেয়েছেন তসিবা বেগম। ফুলের পাপড়ি ছিটাইয়া নেও পরন হরি কন্যা বউ কন্যা বউ। আসলে সিলেটি গানের কথা আসলে তসিবা বেগমের গান আপনি চাইলেও স্কিপ করতে পারবেন না। এরপর রয়েছে ভাইসাব গানটি। ও ভাইসাব হগলে আই শুনি কি তা খাই সোনা রে খটু বউ হাই। এই গানটি আপনি একবার হলেও শুনেছেন। ভাইসাব আমার বইনে কি রো মাসে তার আগে হো হাই। আর এই গানটি সিলেটি ভাষার ভাইরাল হওয়া গানের মধ্যে অন্যতম একটি।